হঠাৎ একদিন পিছনে ফিরে তাকিয়ে ভাববেন আর আফসোস আক্ষেপের স্বরে বলবেন, মেয়েটাকে অতটা অবহেলা না করলেও পারতাম। ও তো শুধু ভালোবাসাটাই চেয়েছিল, একটু ভালোবাসলেও পারতাম। মেয়েটা যে আমাকে সত্যি খুব বেশিই ভালোবাসতো, একটা বারও ওর ভালোবাসার মূল্য দিলে ও পারতাম। আজীবন ধরে শুদ্ধ ভালোবাসাটুকু অন্তত পেতাম। সত্য শুদ্ধ ভালোবাসা যে এই শহরে বড়ই অভাব। স্বার্থ ছাড়া কেউ কাউকে ভালোবাসে না, তবে ও বেসেছিল আমাকে। কারোর জীবনে প্রথম ভালোবাসা হতে পারাটা ভাগ্যের ব্যাপার, কারণ মানুষ প্রথমবার যাকে ভালোবাসে সেটা নিঃস্বার্থ। আমি ওর প্রথম ভালোবাসাই ছিলাম, এবং এও জানি না যে ওর জীবনে আর কেউ হবে কিনা। তবে আমি যে ওর শেষ ভালোবাসা হতাম সেটা আমি খুব ভালো করে জানি। খুব ভাগ্য করেই এসেছিলাম আমি, তবে নিজের করা ভুল আর দোষে সব হারালাম। আমার ভেতরে তো ভালো একটা মানুষ আছে, বুদ্ধি আছে, তাহলে কিভাবে ভুল করলাম বুঝতে কেন পারলাম না। সবসময় নিঃস্বার্থকেই প্রাধান্য দিয়ে এসেছি, কিন্তু ওকেই বুঝতে চাইনি। স্বার্থ পূরণ করাকেই বুদ্ধিমানের কাজ ভেবে এসেছি। এটা আমি কি করছি? ও তো আমার হতে চেয়েছিল, আমার হয়েই থেকে যেত। এক জীবনে এর চেয়ে বেশি আর কি চাওয়ার থাকতে পারে একটা মানুষের? হায় আফসোস, নিজের রূপ অহংকার আর স্বার্থের মোহে অন্ধ ছিলাম। ওর ভালোবাসাকে, এই মানুষটাকে মানুষ বলে গণ্য করিনি। অপমানে জর্জরিত করেছি, আঘাতে ক্ষতবিক্ষত করেছি, ওর চোখের জল ঝরিয়েছি, সে জলের কারণ হয়েছি, নিঃস্বার্থের পেছনে ছুটে গেছি, মূল্যবান সম্পদটাকে হারিয়েছি। আমি ভুল করেছি এবং আফসোসও করছি।